বাড়িতে বসে অনলাইনে মোবাইল থেকে আপনি কিভাবে ট্রেনের রিজার্ভেশন টিকিট কাটবেন, তার জন্য লাগবে আপনার ফোনে IRCTC অ্যাপ। সেই IRCTC অ্যাপটা আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। সেই প্লে স্টোর থেকে আগে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করলে এরকম অ্যালাউ কতগুলো অপশান চাইবে। অ্যালাউ অপশানগুলো অ্যালাউ করবেন, তারপরে ওকে করবেন। এই ওকে করার পর আপনার কাছে আসবে একটা ইন্টারফেস, যে ইন্টারফেসে আপনি লগ ইন করার জন্য অপশান পাবেন। দেখুন ডান দিকের কোনায় আছে লগ ইন। যদি আপনার পাসওয়ার্ড আইডি করা থাকে তাহলে আপনি লগ ইন করতে পারবেন। যেহেতু আপনি প্রথম ইউজার তাই আপনাকে লগ ইন অপশানে টাচ করে তারপরে আপনাকে নতুন করে রেজিস্টার করতে হবে। রেজিস্টার ইউজার, নতুন রেজিস্টার, তাহলে রেজিস্টার করবেন। আপনি রেজিস্টার করার জন্য কিভাবে কি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। রেজিস্টার ইউজারে টাচ করলে যে ইন্টারফেস বা পেজ খুলবে সেখানে দেখুন কতগুলি তথ্য বা ইনফরমেশন চেয়েছে। প্রথমে চেয়েছে ফোন নাম্বার, তারপরে ইমেল আইডি, এগুলো পর আপনি বসিয়ে যাবেন। তারপর একটা ইউজার আইডি তৈরি করতে হবে। এখানে ইউজার আইডি বলতে আপনি নাম, কোনো সংখ্যা ইত্যাদি দিয়ে করতে পারেন ইউজার আইডি। আবার কোনো একটা স্পেশাল ক্যারেক্টার দিলেও দিতে পারেন। আবার তারপরে দেখুন আছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড দিয়ে আগে বলে রাখি যে এখানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, ডিজিট মানে সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার, এই চারটা মিলিয়ে মোট 8 থেকে 16টা ডিজিটের একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। এটাকে একবার দেবেন, তারপর দ্বিতীয়বার আরেকবার দিয়ে দেবেন, কনফার্ম করবেন। এই কনফার্ম করার পরে নিচে আসবে দেখুন নাম দেওয়ার জায়গা, ফার্স্ট নেম, মিডিল নেম, লাস্ট নেম, এরকম করে নামটা দেবেন। নামটা দেওয়ার পরে দেখবেন এখানে তার নিচে আছে দেখুন মেল, ফিমেল বা ট্রান্সজেন্ডার ইত্যাদি। তারপর আছে ডেট অফ বার্থ, এগুলো সব পরপর। তারপর ন্যাশনালিটি, সিকিউরিটি কোশ্চেন, এগুলো সব পরপর দিয়ে যাবেন আপনি। এগুলো হতে হতে একটা কথা বলে রাখি, চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করার পরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা কথা বলি, ন্যাশনালিটি সবসময় ইন্ডিয়ান এখানে দিতে হবে। তারপর দেখুন সিকিউরিটি কোশ্চেন দিলেন, সিকিউরিটি কোশ্চেনের পরে অ্যান্সার দিয়ে দেবেন। দর্শক বন্ধুদের প্রতি একটি বিশেষ কথা আমি বলে রাখি যে এই ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে আপনি এই অ্যাপটাকে রেজিস্টার করবেন, অর্থাৎ আপনি কিভাবে এই অ্যাপের মাধ্যমে কাজটা করবেন। তারপর আপনি কিভাবে টিকিট বুকিং করবেন সেটা পরের ভিডিওতে দেখাবো। তো এখানে দেখুন কী ধরনের প্রফেশনাল নাকি প্রফেশনটা জানতে চেয়েছে। তারপরে আছে মেরিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিত কিনা, সেগুলো দেওয়ার পরে নেক্সট বলে একটা বটন আসবে। সেই নেক্সট বটনটা টাচ করলে পরে একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাকে দিতে হবে আপনার অ্যাড্রেস। এই অ্যাড্রেসটাকে দেওয়ার পরে দেখবেন রেজিস্টারের অপশান আসবে, সেখানে ফোন নাম্বার, ইমেল আইডি, এগুলো সব পরপর ভেরিফাই হবে। দেখুন একটার পর একটা করে যাচ্ছি। আশা রাখছি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অনেকেই এই ভিডিওর সুবিধা নিতে পারে। তবে দেখুন যে যার ঠিকানা দিলেন, ঠিকানা দেওয়ার পরে দেখুন নেক্সট বলে আবার বটন আসবে, সেই নেক্সট বটনে টাচ করবেন। নেক্সট বটনে টাচ করলে দেখুন কী অপশান আসছে, কী ইন্টারফেস আসছে। দেখুন ক্যাপচা, এখানে একটা ক্যাপচা এসছে। ক্যাপচাতে দেখুন অনেকগুলো অপশান দিচ্ছে যে বাইসাইকেল কোনটাতে আছে সেগুলো টাচ করতে হবে। সেগুলো টিক দিয়ে নিচে ভেরিফাই বলে অপশান আসবে, সেই ভেরিফাই অপশানটায় টাচ করতে হবে। ভেরিফাই করলে দেখুন নেক্সট বাটনে চলে এলো, ভেরিফাই হয়ে গেল। এই ভেরিফাই হয়ে যাওয়ার পরে দেখুন কংগ্রাচুলেশান, আপনার ইউজার আইডি দিয়ে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেছে। এরপরে আপনার কী হবে, যে এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনি আবার একবার খুলুন, লগ ইন করতে বলা হয়েছে। এই লগ ইন করে দেখুন, লগ ইন করার জন্য এই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিলেন, তারপরে নিচে দেখুন অপশান আছে দেখুন ক্যাপচা। এই ক্যাপচা কোডটা অবশ্যই সবসময় আসবে, দেখবেন ক্যাপচা কোডটা দিয়ে দেবেন। ক্যাপচা কোডটা দেওয়ার পরে লগ ইন করলে যে ইন্টারফেস বা পেজ খুলবেন সেখানে দেখুন এখানে ভেরিফাই করতে বলেছে ফোন নাম্বার আর ইমেল আইডি। যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারটা এবং ইমেল আইডিতে আপনি একটা করে ওটিপি সেন্ড করবেন। সেই ওটিপিগুলো এখানে পুট করবেন, পুট করে আবার ভেরিফাই করে নেবেন। তাহলে ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে দেখুন এখানে দেখুন ইমেল আইডিতে, ফোন নাম্বারে সব পরপর আমি ওটিপি সেন্ড করে সেগুলোকে ভেরিফাই করে নিচ্ছি।
আপনিও করে নেবেন। তাহলে দেখুন ভেরিফাই হয়ে গেল। এই ভেরিফাই হয়ে যাওয়ার পরে কংগ্রাচুলেশন, ওটিপি সাকসেসফুল, দেখুন কমপ্লিট হলো। এই কমপ্লিট করার পরে আপনাকে এবার পিন দেওয়ার, দেখুন এরপরে দেখুন আবার একবার আমি এটা ওপেন করছি। দেখুন কিভাবে পাসওয়ার্ড আইডি পাসওয়ার্ড দিয়েছি, তারপর দেখুন ক্যাপচা কোড দিলাম, ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবো। এই লগ ইন করলে যে ইন্টারফেস বা পেজ খুলবে সেখানে দেখুন এন্টার পিন, আপনাকে পিন দিতে বলা হয়েছে। সব সময় আপনি পাসওয়ার্ড আইডি এগুলো তো মনে রাখা বা এগুলো বারবার পুট করা ঝামেলা আছে, তাই এগুলোকে শর্ট করার জন্য অ্যাপসের মাধ্যমে ব্যবস্থা করা আছে। 4টা ডিজিটের 4টা সংখ্যার আপনি পিন রেডি করবেন। এই 4টা সংখ্যার পিন দিয়ে আপনি সবসময় এবার খুলতে পারবেন। তাহলে সহজ হয়ে গেল এই পথটা। এরপরে দেখুন বুক ট্রেন, এই বুক ট্রেনে টাচ করবেন। বুক ট্রেনে টাচ করলে এখানে দেখুন কোথা থেকে যাবেন আর কোথায় যাবেন, সেখানে আমি দিলাম সাঁতরাগাছি টু গড়বেতা। এখানে দেওয়ার পরে সার্চ ট্রেন, এই সার্চ ট্রেন করলে দেখুন এখানে নিচে পরপর ট্রেনগুলো চলে আসবে। আমি পরের ভিডিওতে যদিও ভালো করে দেখাবো যে কীভাবে আপনি টিকিট কাটবেন, সেটা আপনি পরিষ্কার করে দেখতে পাবেন পরের ভিডিওতে। তো তার আগে এইটাতে একটু ছোট্ট করে বলে রাখি যে এগুলো টাচ করার পর দেখুন যখন ট্রেনগুলো বেরিয়ে আসবে, সেই ট্রেনের নিচে দেখবেন একটা বাঁকানো চিহ্ন থাকবে, সেটাতে যদি মানে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করলে দেখবেন সব পরপর বেরিয়ে যাবে। এখানে দেখুন দিয়েছে যে এখানে সবাইকার ফুল বেতন মানে ভাড়া লাগবে, এখানে পরিষ্কার করে বলে দেওয়া আছে এই ট্রেনগুলোর জন্য। যাক, এরপরে দেখুন অ্যাড নিউ আর এক্সিস্টিং, যদি আপনি এর আগেও টিকিট কেটে থাকেন এই আইডি থেকে তাহলে আপনার সহজে পেয়ে যাবেন, আর যদি না হয় তাহলে নতুন করে করবেন। আশা রাখি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করার পরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, ধন্যবাদ।